প্রথমে সুইচটা অন করে নিতে হবে, দেন এখানে অন করতে হবে। অন করলে দেখাচ্ছে 1 মানে হচ্ছে অটো মিক্স, মানে মিক্স ফেব্রিক যদি আপনি ইউজ করেন। ওয়াটার লেভেল আপনি আপনার ক্লথস অনুযায়ী দেবেন। আজকে আমি আপনাদের দেখাবো কী করে টপ লোড ওয়াশিং মেশিন ইউজ করতে হয়। প্রথমে পাওয়ারটা আপনি অন করবেন, তারপরে আপনি ওয়াশিং মেশিনের পাওয়ার অন করবেন। এখানে দেখুন 1 দেখাচ্ছে। 1 মানে হচ্ছে আপনার অটো অর মিক্স ফেব্রিক। আমরা মিক্স ফেব্রিকটাই জেনারেলি ইউজ করি। আর এখানে ওয়াটার লেভেল দেওয়া আছে 1 to 8। আপনি আপনার জামাকাপড় অনুযায়ী, আমি 2 দিলাম, আপনি আপনার জামাকাপড় অনুযায়ী দিতে পারেন। এবার আপনাকে মেশিনের অনটা করতে হবে। দেখুন অটোমেটিক্যালি জল পড়ছে। এখানে দুটো কাউন্টার দেওয়া আছে, একটা হচ্ছে ডিটারজেন্ট আর একটা হচ্ছে সফটনার। এটাকে আপনি এরকম টেনে সামনে নিয়ে আসবেন, এনে ডিটারজেন্ট দিতে হলে এখানে দেবেন, সফটনার দিতে হলে এখানে দেবেন, দিয়ে আপনি এটাকে বন্ধ করে দেবেন আর এটাকে টপ লোডটাকে বন্ধ করে দেবেন। এখানে দেখুন আপনার 44 সেকেন্ড মানে মিনিট দেখাচ্ছে। তো 44 মিনিট পর আপনার অটোমেটিক্যালি জামাকাপড়গুলো কাচাও হয়ে যাবে, শুকিয়েও যাবে।